মানে আমি কই মেয়েটা কেডা আমার কেডা জানি কইছে রিফাত একটা মেয়ে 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 মানে আমি দেখবার গেছি যে মেয়েটা কেডা এলাকার চিনি না এই মনে হয় আমার দেখছি মাদার চত্বর বাপের কি তোর মা লাগেনি হ্যান লাগেনি তেল লাগেনি আমি মাদার চত্বর কি পরে কয় কি খানি কি বল তোর হেনে জিয়ালা দিমু আমার বাড়ির বুকলি আর কি ব্রিজের হেনে বুঝতেছে ঠিক আছে আতাতি হইছি একটু জেরেমির ভিতরে আতাতি ওর লাগা মলে ধাক্কা লাগছে জেরেমির ভিতরে তুই কি কইছস পরে আমি কই মাদার চত্বরে গুলডাঙ্গি যা জিয়ালা দিম এই কথা কইছি দেখে আমাকে গাড়িতে নামাইছে হ্যাঁ নাম নাম আয় মাদার ওটা সিরিয়াস বেড়া তখনই আমার খারাপ লাগছে কি গাড়িতে নেমে গেল আমি না এটা স্বাভাবিক ওই তো আবাল তো মানে তুই আমারে মারবি দুইটা থাপুর দিবি এই জায়গা দিতে ওরা যদি আমি হিট করে দিই তাহলে তো পাল্টা আক্রমণ হয়ে গেল তোর লাগে তাহলে আমার বন্ধুত্ব কি সম্পর্ক রইল মানে ওই আমারে আমি কষ্ট পাইছি এটা যে ওই ওর এটা বাদ দিয়ে কষ্ট পাওয়ার কিছু না বন্ধু